নমস্কার বন্ধুরা, এটা একটা বাজাজ কোম্পানির রুম হিটার। এটা 3 বছর আগে কিনেছি, 3 বছর ধরে ব্যবহার করছি। ভালোই চলছিল। কয়েকদিন আগে এটা খারাপ হয়ে গেল, পুরোপুরি ডেড হয়ে গেছে। তো এটা আমি ঠিক করবো এখন। প্রথমে এই স্ক্রুগুলো খুলে নিচ্ছি। এটা খোলার জন্য স্টার স্ক্রুড্রাইভার দরকার। এটা দেখছেন, এটা হিটিং কয়েল। পিছনে যে পাখা আছে, পাখার হাওয়া হিটিং কয়েলের মাধ্যমে সামনের দিকে বের হয়, তারপরে আমরা গরম হাওয়া পাই। বন্ধুরা দেখুন, মেন তারটার এই জায়গাটায় পুড়ে গিয়েছে। এটা এখন কেটে বাদ দিয়ে জয়েন করে দেবো। বন্ধুরা তারটা জয়েন করে দিলাম। এবার কভারটা লাগিয়ে দিয়ে একবার চেক করে দেখি। একটা লাগিয়ে দিলাম, সুইচ অন করলাম, কিন্তু চলছে না। এবারে দেখতে হবে ফিউজটা খারাপ হয়েছে কিনা। বেশিরভাগ ক্ষেত্রে এই হিটারগুলির ফিউজ উড়ে যায়, তো ফিউজটা ডাইরেক্ট করে দিয়ে দেখতে হবে। যদি ফিউজ খারাপ থাকে, ডাইরেক্ট করে দিলে চালু হবে। তো এখানে ফিউজটা তামার তার দিয়ে 2 পয়েন্টে ডাইরেক্ট করে দেবো। ফিউজটা ডাইরেক্ট করে দিলাম। এবারে অন করে দেই। ফ্যানটা চলছে। এবারে হিটার ঠিক হয়ে গেল। গরম হাওয়া বেরোচ্ছে। আপাতত টেম্পোরারি ভাবে এই ফিউজ দিয়ে চালানো যাবে। এটা বাজারে 5 থেকে 10 টাকা দাম। বাজার থেকে কিনে নিয়ে এসে পরে তাতাল দিয়ে লাগিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।